আবার জন ভাতা ছেড়ে দিয়ে আবার আইবর ভাতা লিবার লাইন করেছিলি। বেশ করেছিলাম, তাতে তোর কি লো? আমার আবার কি, তোর এই মাঙ্গে পোকা পড়বে, তোর এই মাং নিয়ে যত চিনি মিনি খেয়েছিস পুরুষ দেখে লিয়ে, তোর মাঙ্গের অবস্থা দেখবি লাস্টে কি হবে দেখবি। যা হবে হোক, তোকে তো বলতে হবে না লো। বলবোই তো লো, ঢেমুনি মাগি বলবো না তো, আমার ভাতাকে কেড়ে নিলি, তোমার কোলের ভাতা কেড়ে নিলি লো, তুই বুড়ো ভাতাকে কেন ছেড়ে নিলো? বেশ করেছি ছেড়ে এসেছি, তাতে তোর কি? আমার ভাতাকে বিয়ে করলি কেন লো? ঢেমুনি মাগি আর কি দেশে ছেলে পেলি না? ছেলের কি অভাব ছিল বল? তোর ভাতারে আমার মাঙ্গের ঘুরে ঘুর করতে গিয়েছিল, আমি তার কাছে যাইনি কু। আমার ভাতার যেতে চাইনি কু, তুই রূপ দেখি, তুই জয়গুণ দেখি তোমার ভাতাকে পাগল করে দিয়েছিলি, তোর জয়গুণে পোকা পড়বে লো সতীন। এলো রেন্ডি মাগি, বেশ মাগি, সিনাল মাগি, তাহলে তুই বাড়িতে ডেকে নিয়ে এভাবে ঝগড়া করা লাইন করলি নাকি? এলো বেশ মাগি, নাম করনি, তোকে কি আমি দেখেছিলাম? আমার ভাতারের সাথে তুই এসেছিস লো হাতি। আমি তোর ভাতারের কাছে আসতে চাইনি, তোর ভাতারই আমাকে বুড়ো ভাতা ছাড়া করাইলো, আমাকে তাকে বারবার বললো আমি তোমার রূপে পাগল, তোমার কাছে শুতে না পেলে আমার রাতের ঘুম আরাম হয়ে গেছে, আর আমার যে ঘরে বউ আছে তাকে আমার একটু ভালো লাগছে না। তোর মাঙ্গে কি আয়না বসানো আছে নাকি লো? তাই আমার ভাতা সেখানে মুখ দিকে পাগল হয়ে গেল। বসানো ছিল বলে তো তোর ভাতা পাগল হয়েছিল লো। আলো কি আমার পচা গুদলো তুই, তাই আমার ভাতা তোর গুদে পাগল হয়ে গিয়েছিল। তা তুই যে এত সুন্দরী রূপসী, তোকে নিয়ে থাকলো না কেন? তোর ভাতা আমার কাছে কেন গেল ছুটে? ভাতা যেটা ফাটা কুকুর বেটা, ও মা আমি কিছু জুড়া নাই, ও ফাটা কুকুর বেটা মান দেখলেই ওর হোর গপ গপ করে। সত্যি মাগি, তুই নিজের ভাতাকে ছেড়ে যখন আমার ভাতাকে ধরেছিস, তুই বাপের ভাতা খাস, তুই জোড়া ভাইয়ের ভাতা খাস। তুই খাবিলো রেন্ডি জোড়া ভাইয়ের ভাতা, তুই খাবিলো সতীন বাপের ভাতা, তুই ভাইয়ের ভাতা খাগালো বেশ্যা। তোর মতো বেশ্যা নাকি আমি তাই বাপ ভাইয়ের ভাতা খাবো? তোর মতো যারা বেশ্যা হবে তারাই বাপ ভাইয়ের ভাতা খেয়ে বসে থাকবে, স্বামীর ভাতা খেয়ে বসে থাকবে, পরের স্বামীকে নিয়ে টানাটানি করবে। তোদের মতো লম্পট চরিত্রহীন মেয়ে কোথায় জায়গায় জায়গা হবে বল? হলো রেন্ডি মাগি, সিনাল মাগি, বেশ্যা মাগি, নাম করনি, বাপের কাকি বেটা কাকি সতীন সাথে মারানি। আমি তোর সংসারে আসতে চাইনি, তোর ভাতার মালিক আমার মাঙ্গে পাগল হয়ে আমাকে নিয়ে পালিয়ে গিয়েছিল লো বেটা কাকি। তুই বেটা কাকি লো, তুই বাপ ভাইয়ের ভাতা খেয়েছিস আরো করে খাবি লো। তুই আমার স্বামীকে জয়গুণ দেখে কেড়ে নিলি, তুই জয়গুণে আগুন লেগে যাইল, তুই যেন উড়ে পুড়ে দুনিয়া থেকে যেন চলে যাস। বেশ্যা মাগি, নাম করনি, অনেকক্ষণ থেকে তোর গাল শুনছি, তুই চুল ছিঁড়ে দেবো সতীন, তোকে বলে দিলাম আমি আর সহ্য করতে পারছি না তোর গাল আমি। হ্যালো রেন্ডি, তুই কাজ চুল ছিঁড়বি লো? তো আমার চুল ছিঁড়বি, তোমার গায়ে হাত দিলে তোর হাত ভেঙে দুমড়ে দেবো লো। তোমার হাত দুমড়াবি সতীন, তোর এই মান সেলাই করে দেবো না আমি। আমাকে তুই চিনিস না, আমার নামও ঝুমা। বলেন কি? তোর নাম ঝুমা বলি তো মাঙ্গে ঝুমঝুমে বিন্দে নিয়ে ছেলে দেখে লাচিয়ে বেড়াচ্ছিস লো, ঝমকা চুদি মাগি। রেন্ডি মাগি কেন বাহাতে করে চড় মারবো কুলি আমার বেশি লাগাইলে? তবে রে রেন্ডি মাগি, তুই আমাকে থাপড়ে চড় মারবি, দেখ তোর মা না যে সেলাই করে দেবো আমি। ও মাগো, ও বাবা গো, ছাড় না সতীন, ও যেমন ছাড় না, চুল ছিঁড়ে গেল লো। চুল ছিঁড়ে গেল কেন? টাকা কি তোর বাল শুধু পুড়িয়ে দেবো লো? সত্যি তো আমার স্বামীকে কেড়ে নিলি। লাগছে লো, চুলে লাগছে লো, টাকা কি ছাড় লো, চুল ছিঁড়ে গেল লো, সতীন মাগি ছাড় লো। চুল তো ছিঁড়বই লো, চুলের সাথে তোর মাংস তো ছিঁড়ে চলে আসবো কি দেখ বারো মাতারি। লাগছে লো, চুল ছিঁড়ে গেল লো, আমার বিলাজের বোতামগুলো সব ছিঁড়ে গেল, ছাড় লো সতীন, ছাড় লো, টাকা কি তোর বিলাজ খুলে দেবো লো সতীন আজকে, তো আমার ভাতাকে কেড়ে নিলি সতীন মাগি। রেন্ডি মাগি, সিনাল মাগি, বল সতীন আমার ভাতার সাথে সংসার করবি মাগি? হলো ছাড় লো, তোর ভাতার আসুক লো, তোর ভাতার এসে বিচার করে দিল, আমি মরে গেলাম লো, ছাড় লো ডেমন। তোর বাল শুধু উপড়ে নেবো সতীন মাগি। হ্যালো এ মাগিরা, কি হচ্ছে কি লো? দুজনে কি করছিস লো? মারামারি করছিস কেন লো সতীন? ওগো ছাড়াও গো, আমাকে মেরে দিল গো, ছাড়াও গো। তোর কোনো নাম চাইতে পারবি না, তোকে মেরে শেষ করে দেবে, ছাড়বো লো সতীন। ছাড়লো এ ঢেমুন্ডা, ঝগড়া ছাড়লো ঢেমুন্ডা। ছাড়বো না কথা বলবে না, তোর এই ঢেমনিটা তোকে শেষ করে দেবো রে। ছাড়লো এবার তুই ছাড়লো খানকি ছাড়। ও মা গো, আমার মাথা চুল একটাও নাই রে, ও সতীন সব ছিঁড়ে দিল রে আমার চুল। এই খানকি, ঝগড়া করলি কেন লো খানকি? আমি না বাজা যাবো না, তোরা ঝগড়া লাগিয়ে দিবি খানকি। ও মা গো, আরে আরে এই ফাটা কুকুর বেটা, কাটা কুকুর বেটা, একটা মেয়ে কটা ছেলে নিয়ে চিল্লাচিল্লি বাড়াই রে। ও মা গো, আমার চুল নাই রে। এই ভোদা কপালি মাগে, কাকে লাচাইলি লো খানকি? ও তাই ওকে এইভাবে তুই মেললি? ও মা, আমি আর বাঁচবো না রে। কাটা কুকুর বেটা, ওর নামের অভাব আছে, ও শয়ে শয়ে নাম ডাক লাইন দিয়ে ঘুরে বেড়াইছে। তুই ফাটা কুকুর বেটাকে ছাড়বি, আবার একজনকে ধরবে। কাটা কুকুর বেটা, ভালোবাসা তোর মুখে আগুন ধরিয়ে দেবো রে আমি। ও মা গো, আমার চুল নাই রে, একটা একটা করে ছিঁড়ে দিল সত্যি না আমার চুল। রেন্ডি মাগি, এখন তো শুধু চুল ছিঁড়েছি, পরে তোর আমি যে কি ছিঁড়বো তুই বুঝতে পারবি। ও মা গো, আরে চুপ লো বড় ঢেমুন, চুপ আর খিটকাল করিস না, চুপ। তুই জন্য আমাকে বিষ খেয়ে মরতে হবে, তুই ঢেমুনের লেগে। মরগা ফাটা কুকুর বেটা তুই। উঠ ওখান থেকে উঠে আয়। ওগো আমি উঠতে পারছি না গো, আমার মাথায় লাত মেরে মেরে আমার মাজা শিরা ডাউন করে দিল গো। উঠ লাউড়া ডাক্তারখানা নিয়ে যাবো, উঠ। ওগো স্বামী, আমাকে তুমি কেন বিয়ে করেছিলা গো? ওই বড় সতীনের হাতে মার খেতে খেতে আমার জীবন শেষ হয়ে যাবে। ও সতীনের মনে একটু দয়া মায়া নাই, আমাকে ফেলি বুকে মুখে লাত মারল রে স্বামী আমার। চুপ বড়া কাঁদিস না, আমি দেখছি দাঁড়া ব্যাপারটা, চুপ। ওগো স্বামী, আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না রে। আমাকে অন্য জায়গায় একটা জায়গা কিনে একটা কুড়ি ঘরে করে দিকে আমি সেইখানে থাকবো। আমি এই সতীনের সংসার করতে পারবো না রে। আজ নয়তো কাল আমাকে মেরে ফেলবে রে। মারে কি দেখেছিস কিলো? এখনো তো সেলাই কাটতে বাকি আছে আমার। এ চুপ লো ভোদা মারানি মাগি, কেলাবো যে খান কি কে খুনি আবার। কেলিয়ে দেখ কাটা কুকুর বেটা, তোকেও কেলাবো। ওগো তুমি আমাকে অন্য জায়গায় একটা জায়গা কিনে ঘর বাড়ি করে দাও, আমি এখানে থাকতে পারবো না। চুপ লো মাগি, কিনে দেবো তো, চুপ। অমন করছিস কেন? চুপ না। ও মারে, আমার মজা নাই রে। চ আমার সাথে ডাক্তারখানা চল। চ হাট। রেন্ডি, তোকে তখন ডাক্তারখানা পাঠালাম, পরে তোকে আমি হসপিটাল পাঠাবো, দেখবি ঢেমুন।
এ চুপ লো, চাপটা চুদি মাগে, চুপ। যা ফেদা কুকুর বেটা, তোর মাকে ডাক্তারখানা থেকে ঘুরিয়ে নিয়ে আয়, তারপর তোর হবে। চোরে ফেদা হাত। কাদা কুকুর বেটা, ফেদা কুকুর বেটা, তোর এই মাকে এই বাড়ি থেকে তাড়া।